একবার, শুধু একবার ভালোবেসেই দেখো না এই মধ্যবয়সী আমাকে। শুধু একটিবার ভালোবেসে দেখো এই জীব দুটির নীলভ আলোর মতো স্নিগ্ধ বিশুদ্ধ এই কবিকে। হে লাবণ্যোজ্জ্বল যৌবনমত্ত চঞ্চল মেয়ে, আমি বলছি তুমি ঠকবে না। হ্যাঁ হ্যাঁ, আমি আমার ঈশ্বরের নামে শপথ করে বলছি তুমি ঠকবে না। শুধু একবার আমাকে ভালোবেসেই দেখো, দেখবে একবার তুমি আমার ভালোবাসায় মত্ত হয়ে গেলে তুমি থই হারিয়ে ফেলবে। ভালোবাসার স্নিগ্ধ প্রশান্তিময় পথে আমার হৃদয়ের গহীন অঞ্চলে ধীর পায়ে প্রবেশ করতে করতে তুমি এক সময় দিক বিদিক হারিয়ে ফেলবে। তুমি বিস্ময় ভরা চোখে দেখবে এই কবির হৃদয়ের অদ্ভুত বিশুদ্ধতাকে। দেখবে সেখানে বিশুদ্ধ প্রেম, যৌবনদীপ্ত সীমাহীন উদ্দামতা আর শিশুসুলভ অপার্থিব সারল্য ছাড়া আর কিছুই নেই। কখনো এর চেয়েও বেশি কিছু ছিল না সেখানে। তুমি দেখবে শুভ্র শস্য শোভিত মলিন চেহারার আড়ালে কবির শরীরের প্রতিটি ভাঁজে এখনো অবিশ্বাস্যভাবে টগবগ করছে অনন্ত যৌবন সুখ। সেখানে বার্ধক্যের লেশ মাত্র নেই। তোমার রক্তিম ভালোবাসার ছোঁয়ায় সেই ঘুমন্ত যৌবন সুখগুলো আকাশ কাঁপানো শক্তি নিয়ে অগ্নিগিরির লাভার মতো টগবগিয়ে বের হবে। তবে সেখানে তলও খুঁজে পাবে না। অতল স্পর্শ এক হৃদয়ের গহীনে তুমি পথ হারিয়ে ফেলবে। তোমার তুলতুলে স্তন বৃন্ত কুসুম কোমল কমনীয় শরীরের ভাঁজে ভাঁজে লুকানো অনন্ত যৌবন সুধা, ভেজা নরম ঠোঁট আর স্ফীত চপচপে জনি দেশের অপার্থিব যৌবন রসে অবগাহিত হয়ে এই কবি তোমাকে বিশুদ্ধ স্বপ্নের এক অবিশ্বাস্য সুন্দর পৃথিবীতে নিয়ে যাবে। তুমি কল্পনাও করতে পারবে না কতটা বিশুদ্ধ, অনাবিল আর সুন্দর সে পৃথিবী। প্রেম, কাম, সৌন্দর্য আর সারল্য মিলেমিশে তোমাকে মাতাল করে দেবে। তোমার যৌবন সুখ আর আনন্দগুলো তখন চূড়ায় উঠতে থাকবে। এক সময় শীর্ষ সুখের অপার্থিব স্বর্গীয় আনন্দে তুমি বিস্ময়করভাবে অবগাহিত হবে। তুমি ঠকবে না, আমি বলছি তুমি ঠকবে না। হে কামাতুর যৌবনবতী তন্নি মেয়ে, শুধু একবার ভালোবেসে দেখোই না এই মধ্যবয়সী কবিকে। এই কবির হৃদয় ছাড়া এমন আগুন ছোঁয়া বিশুদ্ধ প্রেম, রক্তিম সৌন্দর্য, আকাশ প্রকম্পিত করা উদ্দাম কাম আর সুলভ অপার্থিব সারল্য আর কোথাও তুমি পাবে না। শুধু একবার ভালোবেসেই দেখো এই কবিকে, শুধু একবার।